সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের প্রতিবেদন যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যে দৃশ্যটা আপনাদের সামনে উপস্থাপন করেছি, যে কত সুন্দর একটি দৃশ্য, চতুর্দিকে গাছপালা এবং কত সুন্দর একটি রাস্তা। আসলে আমার শ্যামল সবুজ একটা বাংলাদেশ আসলে দেখতেও আসলে অনেক সুন্দর। এই জন্য আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য আমি ভিডিওটি আপনাদের সাথে উপস্থাপন করেছি। এবং আমি দেখতে পাচ্ছেন আমি গ্রামের ভিতরে চলে গেলাম, সেটা মেহেরপুর জেলা, মেহেরপুর থানা, আমদাহ ইউনিয়ন, আমদাহ গ্রামে মোহাম্মদ মাসুদ রানার আমি মূলত এসেছি খামারে। তিনি কয়েকটি গাভী পালন করেন এবং গাভীর পেটে যে বাচ্চাগুলো হয়েছে দেখতে পাবেন, দুইটা ষাঁড়। তিনি আজকে কৃমিমুক্ত করবেন। এই কৃমিমুক্ত ডোজটা আমি করব আজকে। তো আসলে কৃমিমুক্ত ডোজটা একটি গবাদি পশু গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি 2.5 মাস সর্বোচ্চ 3 মাস পর পর আপনি কৃমিমুক্ত করেন, আপনার ষাঁড়কে অবশ্যই সে দিনে দিনে ডেভেলপ হবে এবং তার হলো অসুস্থতা কম হবে এবং গ্রোথটা ভালো হবে। কারণ কৃমির সর্বরোগের মূল কিন্তু কৃমি যদি আপনার পর্যাপ্ত পরিমাণ থাকে, সেই পশুটি বেড়ে উঠতে পারে না, তার পেটটা অনেক বড় হয়ে যায় এবং সামনে পিছনে তারা মানে অনেকটা শুকিয়ে যায় এবং গরুরা রুচি হারাই ফেলে, দেখা যায় পরিপূর্ণভাবে খেতে পারে না। সেক্ষেত্রে আপনাদের বলবো 2.5 মাস সর্বোচ্চ 3 মাসে আপনার কলিজা কৃমি ডোজ করবেন। যে আমি একটা পশুকে, যে ষাঁড় গরুটাকে দিলাম 8 সিসি কোলোমেকটিন সি, যেটা রফিক সাহেব মার্কেটিং করতেছে বাংলাদেশে। এটা একটা কোরিয়ান প্রোডাক্ট। এবং এর সাথে দিলাম রেনাসল এডি হলো 12 সিসি এবং এর সাথে দিলাম ভিটাফস 15 সিসি, এর সাথে অ্যান্টিহিস্টামিন 7 সিসি। তো গবাদি পশু অনেক সময় অনেকজন বলে, ভাই আমাকে আমার 2টা গরু আছে কি একটা গরু আছে, আপনি ভ্যাকসিন মেরে দ্রুত মোটা করা যাবে না, আমি দ্রুত বেঁচে ফেলবো। আসলে এটা আপনার কখনো করবেন না। এটা পশুর সাথে অন্যায় করা এবং আপনার দেশ এবং জাতির সাথে অন্যায় করা। কারণ এই মাংসটা খাবে কি? আমি খাবো, আপনি খাবেন, নাই আপনার কোনো একটা ভাই খাবে। সেক্ষেত্রে আপনার এটা থেকে বিরত থাকবেন। আপনি যদি এই ডোজটা 2.5 মাস সর্বোচ্চ 3 মাসে ইঞ্জেকশনের মাধ্যমে হোক, ট্যাবলেটের মাধ্যমে হোক আপনি মুক্ত করেন, আপনার পশুটি অটোমেটিকলি, আপনি যদি পাশাপাশি একটু ভালো খাবার দেন, যেমন অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন ছোলা। সকালে ভিজিয়ে রাত্রে দিলেন, রাত্রে ভিজানটা সকালে দিলেন, এর সাথে ছাল দিলেন, কিছু চিটা গুড় দিলেন এবং খোল দিলেন। আপনার পশুটি এমনিতেই দ্রুত স্বাস্থ্যবান হবে এবং গ্রোথটা ভালো থাকবে। ওকে ভিউয়ার্স, আসলে আজকে সন্ধ্যার কারণে ভিডিওটি আর বেশি বড় করতে পারছি না। তো ভিউয়ার্স, তো আপনাদের যেটা আমি বোঝালাম, তো অবশ্যই আপনারা 2.5 মাস সর্বোচ্চ 3 মাসে কলিজা কৃমিনাশকের ডোজ করবেন, সে ইঞ্জেকশন হোক এবং ট্যাবলেটই হোক। তো আজকের প্রতিবেদন এখানেই শেষ করব। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। এবং এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি নতুন আছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে আপনারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো আপনারা পেয়ে যান এবং আমাদের ভিডিওগুলো সচেতনমূলক ভিডিওগুলো বানিয়ে থাকে। আপনাদের যদি উৎসাহ পাই আমরা, তো আমাদের আগ্রহটা বেড়ে যায়। ওকে ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।